নমস্কার, আমি দেবশ্রী। সুকন্যা মেক লাইফ ওয়ান্ডারফুল চ্যানেলের পর্দায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটির সদস্য হয়ে উঠতে পারোনি, তাদেরকে অনুরোধ করব বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই স্ক্রিনের নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনের ওপর বা এই ভিডিওর শেষে দেখানো চ্যানেলের লোগোর ওপর টাচ বা ক্লিক করলেই তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারবে। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি ঘুমের মধ্যেকার একটি সমস্যা ও তার সমাধান নিয়ে কথা বলতে। ঘুমের মধ্যে অনেকেরই দাঁতে দাঁতে ঠোকাঠুকি লাগে বা দাঁত কিরমির করে। ডাক্তারি পরিভাষায় যাকে বলে টিথ গ্রাইন্ডিং বা ব্রক্সিজম। জনসংখ্যার 8 থেকে 30% মানুষ কিন্তু এই সমস্যার শিকার। এটি কোনো কঠিন রোগ নয়, কিন্তু এর থেকে হতে পারে নানান সমস্যা। ভয়, উত্তেজনা, রাগ, মানসিক চাপ, অবসাদ ইত্যাদির কারণে দাঁত কিরমির হতে পারে। সাময়িকভাবে ঘুমের মধ্যে এই সমস্যা হলে বিশেষ কোনো চিন্তিত হওয়ার কারণ নেই, কিন্তু এই প্রবণতা যদি মাসের পর মাস টানা চলতে থাকে তাহলে কিন্তু চোয়ালে ব্যথা, দাঁতের এনামেলের ক্ষতি, দাঁত ক্ষয়ে যাওয়া, দাঁত নড়ে যাওয়া ইত্যাদির আশঙ্কা থাকে। তখন অতি অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দাঁত কিরমির করার সমস্যা ছোট থেকে বড় যে কোনো বয়সেই হতে পারে। এর কিন্তু নির্দিষ্ট কোনো ওষুধ নেই। ছোটদের দাঁত কিরমির করতে দেখলে অনেকেই বলেন পেটে কৃমি থেকে ঘুমের সময় এই সমস্যা হয়, কিন্তু পেটে কৃমির সঙ্গে দাঁত কিরমিরের কোনো যোগসূত্র কিন্তু পাওয়া যায়নি। অভিজ্ঞ শিশু চিকিৎসকদের মতে শিশুদের অবচেতন মনের রাগ, ভয়, হতাশা, দুঃখ, ক্ষোভ ইত্যাদি থেকে কিন্তু দাঁত কিরমির হতে পারে। সেক্ষেত্রে ওদের ঘুমের আগে ওদের গল্পের বই পড়ে শোনানো বা ওদের সঙ্গে গল্প করে ওদের মনটাকে হালকা করে তোলাটা খুবই জরুরি। অন্যদিকে বড়দের ক্ষেত্রে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিহাইড্রেশন, ওষুধের সাইড এফেক্ট বা ক্যালসিয়ামের অভাবের কারণেও কিন্তু দাঁত কিরমিরের সমস্যা হয়। তাই বড়দের দাঁত কিরমির দূর করতে গেলে ঘুমের সময় অ্যাংজাইটি, স্ট্রেসকে দূরে রাখতে হবে। নার্ভকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে সন্ধ্যের পর থেকে ক্যাফিন জাতীয় পানীয় বা অ্যালকোহল সেবন বন্ধ রাখতে হবে। এছাড়াও মেডিটেশন, এক্সারসাইজ, যোগা, নিজের পছন্দের কোনো গান শোনা বা নিজের প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে স্ট্রেস, অ্যাংজাইটি লেভেলকে প্রশমন করার চেষ্টা করতে হবে। বিকল্প চিকিৎসা পদ্ধতিতে আকুপ্রেশার পদ্ধতির মাধ্যমে কিন্তু এই দাঁত কিরমিরের সমস্যা কমানোর উপায় আছে। চলো তোমাদের দেখিয়ে দিই কিভাবে এই পদ্ধতি প্রয়োগ করবে। প্রথমে আমাদের কানের দুপাশে আমাদের যেখানে চোয়ালটি শুরু হয়েছে, স্কাল এবং চোয়ালের যে সংযোগস্থল, সেই পয়েন্টটাকে প্রথমে খুঁজে বার করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, কানের দুপাশে হাতের দুটো তর্জনীকে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে মুখটা একটু যদি আমরা খোলা বন্ধ করি বা হাঁ করি, তাহলে কিন্তু কানের ঠিক পাশে যেখান থেকে চোয়ালটা শুরু হচ্ছে সেইখানে আমরা একটা ফাঁক বা গর্ত মতো অংশ দেখতে পাবো বা অনুভব করতে পারবো। সেই জায়গাটাতে আমাদের প্রেস করতে হবে। এবারে কেমন করে প্রেস করব সেটা তোমাদের একটু বলে দিই। তার জন্য আমাদের দুই হাতের তর্জনীকে ওই গর্ত মতো বা সামান্য ফাঁক মতো যে জায়গাটা আমরা পাচ্ছি কানের ঠিক দুপাশে, সেইখানে হাতটাকে এভাবে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে একটু সামান্য জোরের সাথে চাপ দিতে হবে। একবার চাপ দিয়ে কিছুক্ষণ ধরে থাকতে হবে, তারপর চাপটাকে ছেড়ে দিতে হবে। এবং চাপ নেওয়ার সময় আমাদের ডিপ ব্রিদিং করতে হবে, অর্থাৎ আমরা যখন চাপটা দেব আমাদের গভীরভাবে শ্বাসটা নিয়ে চাপটা দিতে হবে। দিয়ে কিছুক্ষণ চাপটা ধরে থাকবো, তারপর আবার ছেড়ে দেব। আবার গভীরভাবে শ্বাসটা নেব, চাপটা দেব, দিয়ে কিছুক্ষণ ধরে থাকবো, আবার ছেড়ে দেব। এইভাবে আমাদের 1 মিনিট ধরে দুই দিকে কিন্তু চাপ দিয়ে যেতে হবে। এছাড়াও আরো একটি পয়েন্ট রয়েছে, সেটি হলো আমাদের চোয়ালের ঠিক মিডিলে যে চাপা মতো অংশটা আছে সেইখানটায় আমাদের একই রকম ভাবে এই তর্জনীটা দিয়ে চাপ দিতে হবে। তবে সেক্ষেত্রে কিন্তু চাপটা হবে একটু আপওয়ার্ড ডিরেকশনে, অর্থাৎ ওপরের দিকে। এইভাবে তর্জনী দিয়ে চেপে ধরতে হবে, ধরে চেপে ওপর দিকে তুলতে হবে। তুলে কিছুক্ষণ ধরে থাকবে, আবার ছেড়ে দেবে। আবার চেপে ওপরের দিকে তুলবে, কিছুক্ষণ ধরে থাকবে, ছেড়ে দেবে। এবং একই রকম ভাবে এক্ষেত্রেও কিন্তু আমাদের ডিপ ব্রিদিং করতে করতে এই চাপটা দিতে হবে। এই পয়েন্টটাতেও আমাদের 1 মিনিট ধরে চাপ দিতে হবে। এই দুটো পয়েন্টই কিন্তু আমাদের চোয়ালকে রিল্যাক্স করে।
দাঁত কিরমিরের সমস্যার একটি প্রধান কারণ কিন্তু আমাদের চোয়াল স্টিফ হয়ে যাওয়া। তাই এই পয়েন্ট দুটো যদি আমরা সারাদিনে অন্তত 3 থেকে 4 বার 1 মিনিট করে প্রেস করতে পারি, বিশেষ করে রাতে শোয়ার আগে একবার অবশ্যই করতে হবে, তাহলেই দেখবে দাঁত কিরমিরের সমস্যা থেকে অনেকটাই তোমরা রিলিফ পাচ্ছ। এইভাবে আকুপ্রেশার পদ্ধতি, ডিপ ব্রিদিং, রিল্যাক্সেশন, মেডিটেশন ইত্যাদির মাধ্যমে কিন্তু দাঁত কিরমিরের সমস্যা থেকে রিলিফ পাওয়া সম্ভব। সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে, টেনশন, অ্যাংজাইটি কিন্তু দাঁত কিরমিরের সমস্যার একটা প্রধান কারণ। তাই এগুলিকেও তোমাদের একটু আয়ত্তে আনার চেষ্টা করতে হবে। আশা করি আমার আজকের ভিডিও থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে বা অন্য কোনো বিষয় যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে তা জানিও। আর ভিডিওটিকে লাইক করতে একদম ভুলো না। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।